আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি গত ভিডিওতে একটি কুকুরের ডাক দিয়েছিলাম। সেটাতে অনেকেই কমেন্ট করেছেন আরও পশু পাখির ডাক দেওয়ার জন্য। তো আমরা মাঠে চলে এসেছি, আরও আপনাদের পশু পাখির ডাক শোনাবো। আমাদের ফেসবুক পেজে যদি 10K ফলোয়ার হয়, তাহলে এই ফলোয়ার উপলক্ষে আপনাদের সরাসরি আমি লাইভে বিভিন্ন পশু পাখির ডাক শোনাবো। এখন আমি শুরু করছি কুকুরের ডাক দিয়ে আবারও। এবার করছি হচ্ছে বেজির ডাক। শোনাবো হচ্ছে ঘুঘু পাখির ডাক। এখন যেটা ডাকবো সেটা হচ্ছে কবুতরের ডাক। কবুতরের মধ্যে একটি জাত রয়েছে, সেটা হচ্ছে ককা। সেই কবুতরের ডাক আমি এখন দিচ্ছি। এখন হচ্ছে বিলের ডাক দিচ্ছি। এখন হচ্ছে ওন্দা বিলে রয়েছে, যেটাকে বলি মদ্দা বিলে, সেই বিলের রাগান্বিত ডাক শোনাবো। তো গাইস, আজকে এই পর্যন্তই আপনাদের শোনালাম। পরবর্তীতে আরও পশু পাখির ডাক শোনাবো। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই এই চ্যানেলটাকে শেয়ার করে রাখবেন। পরবর্তীতে আরও এরকম পশু পাখির ডাক আপনাদের